আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এই সেক্টর বাংলা ইউটিউব চ্যানেলের ভিডিও বা পেজ থেকে। তো আজকে আমরা সরাসরি একটা লাইভ ভিডিওতে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ফ্রিজ, ফ্রিজের কম্প্রেসারের নন রিটার্নটা খুলে নিলাম। আমি শর্টকাটে আপনাদের বলে দিই। এটার কম্প্রেসার সমস্যা, আমি কম্প্রেসার চেঞ্জ করব। কম্প্রেসারটা চেক করে দেখছি কম্প্রেসার সমস্যা। তা উনি নিজে একটি নতুন কম্প্রেসার নিয়ে যাচ্ছে, আমি ওয়াটটাও বলে দিছি। তা উনি ওয়াট অনুযায়ী একটা নতুন কম্প্রেসার নিয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। জেলের একটি কম্প্রেসার নিয়ে যাচ্ছেন। তা কম্প্রেসারটি আমরা আজকে পরিবর্তন করব। এই দেখতে পাচ্ছেন এই কম্প্রেসারটার স্ট্রেনারের কি অবস্থা। স্ট্রেনারের ভিতরে মানে কি একটা অবস্থা, বালি কেদা, মানে অন্যরকম। এমনি তো সিলিকা থাকে, তারপরে কেদা। তা ফ্রিজটা আমার প্রচুর পরিমাণ ওয়াশ করতে হয়েছে। থিনার অকটেন পেট্রোল দ্বারা ওয়াশ করে নিছি, কারণ সব ভিডিও দেওয়া যায় না, নিষেধ থাকে। তা যেটুক দেওয়া সম্ভব এইটুকুই দিলাম আপনাদের মাঝে। আমি সম্পূর্ণ ফ্রিজটাকে সুন্দর মতো কি ওয়াশ করে নিছি, এই দেখতে পাচ্ছেন। ওয়াশ করে নেওয়া হয়ে গেছে। ওয়াশ করে নিয়ে আমি সুন্দর মতো যে জায়গা আমাকে ঝালাই করতে হবে ওই সব পয়েন্টগুলো আমি সুন্দর মতো শেষ কাগজ দিয়ে ঘষে নিছি। শেষ কাগজ দ্বারা আমি ঘষে নিলাম। তো এই দেখতে পাচ্ছেন আমার এখানে ওয়েল্ডিংগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর হয়েছে মনে হয়। তা ওয়েল্ডিংগুলা যেন মানে সবসময় চেষ্টা করবেন ওয়েল্ডিংগুলা সূক্ষ্মভাবে করার, কোনো ছেদা বেদা যেন না হয়। ওয়েল্ডিংগুলা সবসময় নিখুঁতভাবে করার চেষ্টা করবেন। যদি ছেদা বেদা হয় পুনরায় আবার করেন, কিন্তু ওয়েল্ডিং থেকা বেগা রাখবেন না, অর্থাৎ বগিজগি রাখবেন না, ওই ক্ষেত্রে পরবর্তীতে লিক হবে। ওয়েল্ডিংগুলা সুন্দর করে চেষ্টা করবেন, তাহলেই কী হবে আপনার সুন্দর হবে। আমি এই দেখেন আমাদের এখানে 12 লেয়ার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। আমি কিন্তু এখানে নন সবকিছু লাগিয়ে নিয়েছি। কম্প্রেসারটাও চালু করে দিলাম। চালু করে হচ্ছে আমি আগে ভ্যাকুয়াম করে নেব। কম্প্রেসারটাকে আমি ভ্যাকুয়াম করে নিচ্ছি। তা আমার ভ্যাকুয়াম করে আমি কিন্তু সিল করে দিছি, দেখতেই পাচ্ছেন। ভ্যাকুয়াম করে সিল করে দিলাম। কারণ কাজ করি আর ভিডিও করি, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু বিষয় স্কিপ করতে হয়। আর ভিডিওগুলো করি নতুনদের জন্য, যারা নতুন আছেন তাদের জন্য। আমার স্টেনারও কিন্তু হালকা গরম চলে যাচ্ছে। এম্পিয়ার 7 নিয়ে নিছে। গ্যাস প্রেশার মানে মাইনাসের কাছাকাছি, বাট মাইনাস এখনো হয় নাই। তাই দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কাজ কিন্তু শেষের দিকেই। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এবং যে বিষয়ে বুঝতে পারেন নাই বা জানতে পারেন নাই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বিষয়টা জানিয়ে দেব। কারণ ভিডিও করার সময় সব কিছু আসলে বলা কওয়া ভুল হতেই পারে। তা ভুলগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে কিন্তু আমার অলরেডি আইস চলে আসছে, এই দেখতে পাচ্ছেন। আর আমি এটা অনুভব করতেছি, আপনাদের বলতে পারতেছেন, এটা আসলে ঠান্ডা হয়ে গেছে অলরেডি। আমার এখানে কন্ডেন্সারের লেয়ার কিন্তু ডাবল করে, কপার পাইপের লেয়ার। তা এই ড্রয়ারের এখানে কিন্তু ঠান্ডা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও এসি ফ্রিজে যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করুন, আর ভিডিওটা দেখতে ভিজিট করুন চ্যানেলটি।